হ্যালো ফ্রেন্ডস, আজকের রেসিপিটা হলো ম্যাগি তো বানাবো ঠিকই, তবে একটু নতুন কিছু ট্রাই করব। ম্যাগি তো এমনিই আমাদের ছোট থেকে বড় সবারই খুবই ফেভারিট। এটা বানানোর জন্য প্রথমেই কড়াইতে তেল দিয়ে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভালো করে ফ্রাই করে নেব। তাতে দিয়ে দেবো গাজর আর ক্যাপসিকাম, একসাথে সবকিছু খুব ভালো করে মিক্স করে নিয়ে দিয়ে দেবো টমেটো কুচি, পরিমাণ মতো লবণ দিয়ে আরও 1 মিনিট মতো সবকিছু খুব ভালো করে ফ্রাই করে নেব। তারপর দিয়ে দেবো কর্ন। আমি যে ভেজিটেবলসগুলো ইউজ করেছি, তোমরা এর থেকে বেশিও কোনো ভেজিটেবলস ইউজ করতে পারো। এরপর অ্যাড করে নেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, সবকিছু একবার ভালো করে মিক্স করে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তারপর ম্যাগিগুলো দিয়ে দেবো। এখানে আমি টোটাল 2 প্যাকেট ম্যাগি ইউজ করেছি। ম্যাগিগুলো যখন খুব ভালো করে বয়েল হয়ে যাবে, মানে এখানে আমাদের 80% মতো ম্যাগিগুলোকে বয়েল করলে অলমোস্ট রেডি। আর হ্যাঁ, অবশ্যই আমাদের ম্যাগি মশলা দিতে হবে, এটা ছাড়া তো আমাদের পুরো ম্যাগিটাই ইনকমপ্লিট। ব্যাস, আমাদের টেস্টি ইয়াম্মি ম্যাগি মশলা একদম রেডি।